অজপাড়া গায়ের মেঠো পথকে আধুনিকতার ছোঁয়া দেওয়ার কথা বলে কয়েকশো গাছ ভেকু দিয়ে উপড়ে ফেলা হয়েছিল। 3 বছরে এখন পর্যন্ত উল্লেখযোগ্য তেমন কোনো কাজই হয়নি। কয়েকশো গাছ যদি বেঁচে থাকতো তাহলে বেশ মোটা তাজা হতো, দেশের অনেক অক্সিজেনেরও যোগান দিত। চলুন দেখে আসি কিভাবে গাছগুলোকে উপড়ে ফেলা হয়েছিল সেদিন। ঠিক আছে এখন